Hello guys, what's up? Welcome back to a brand new video. Daraz 11/11 campaign এ buy any 3 product in 499 টাকার অফার চলাকালীন আমরা 3টা প্রোডাক্ট অর্ডার করেছি এক্সপেরিমেন্ট করার জন্য। এর মধ্যে একটা হচ্ছে RGB লাইটিং বাল্ব। এখানে আপনি ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে RGB লাইটিং সেটআপ উপভোগ করতে পারছেন। সেকেন্ড, আমরা অর্ডার করেছি একটা হিউমিডিফায়ার। এই হিউমিডিফায়ারটা থেকে স্বাভাবিকভাবেই স্প্রে বের হয়, পাশাপাশি এখানে একটা RGB লাইটিং সেটআপ রয়েছে। থার্ড, আমরা যে জিনিসটা অর্ডার করেছি সেটা হচ্ছে একটা TWS। এই TWSটা AR Pro 6কে কপি করে বানানো হয়েছে এবং এটা প্রায় 1 লক্ষ সোল্ড হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই 3টা প্রোডাক্টের ফুল রিভিউ দেখব এবং এই 3টা প্রোডাক্ট আসলে 499 টাকায় কতটা ভ্যালু ফর মানি সেটাই আজকে জানার চেষ্টা করব। সো লেটস গেট স্টার্টেড উইথ দ্য ভিডিও। এই হচ্ছে দারাজের বাই এনি 3 প্রোডাক্ট প্যাকেজের 3টি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের হাতে পেতে আমাদের প্রায় 1 মাসের মতো অপেক্ষা করতে হয়েছে, যেটা বেশ লেন্দি একটা টাইম। তাদের শিপমেন্টগুলো যদি 10 থেকে 15 দিনের মধ্যেই করা যেত সেক্ষেত্রে এটা আরও বেটার একটা ডিল হতে পারতো। যাই হোক, আমরা চলে যাই আমাদের প্রথম জিনিসে, সেটা হচ্ছে হিউমিডিফায়ার। প্রথমেই আমরা কথা বলবো হিউমিডিফায়ারটা নিয়ে। প্রথমত জিনিসটা দেখতে বেশ আকর্ষণীয়, দূর থেকে দেখতে খুব ভালো লাগে এবং এর বিল্ড কোয়ালিটিও মোটামুটি গুড এনাফ বলা যায়, শক্তপোক্তই আছে। যেহেতু এটা একটা হিউমিডিফায়ার, তাই হিউমিডিফাই করার জন্য এখানে একটা স্প্রে নজল ব্যবহার করা হয়েছে। স্প্রে নজলটার সাহায্যে আমরা যে পানিটা দিই সেটা বাষ্প আকারে উপর দিয়ে বের হয়ে যায় এবং যা দেখতে আমাদের বেশ ভালো লাগে। কিন্তু এটা যে খুব একটা হিউমিডিফাই করে ফেলে, বাতাসের আর্দ্রতা বাড়িয়ে দেয় তা কিন্তু নয়। জিনিসটা দেখতে সুন্দর এবং এই প্রাইস রেঞ্জ অনুযায়ী ঠিক আছে বলেই মনে হচ্ছে। এই হিউমিডিফায়ারটাকে মাত্র 5 ওয়াট ইলেকট্রিসিটিতে রান করানো যায় এবং এর পিছনের দিকে রয়েছে USB টাইপ B পোর্ট এবং এর পানি ধারণ ক্ষমতা 200 ml। আমাদের পরবর্তী গ্যাজেটটি হচ্ছে একটি RGB লাইটিং বাল্ব। এই গ্যাজেটটি আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ আমি আমার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের আলো এই লাইট থেকে নিতে পারছি এবং এটি সম্ভব হচ্ছে আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। প্রথমত গুগল প্লে স্টোর থেকে স্মার্ট লাইফ নামক অ্যাপসটি ইনস্টল করতে হবে। তার সাথে আমার RGB বাল্বটিকে ব্লুটুথের মাধ্যমে সিঙ্ক্রোনাইজ করে আমি আমার পছন্দ মতো যে কোনো ধরনের আলো এই বাল্বটি থেকে পাচ্ছি। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই স্মার্ট লাইফ অ্যাপ্লিকেশনটিতে রয়েছে অসংখ্য মোড এবং কাস্টমাইজেবল লাইটিং কন্ডিশন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এবার চলে যাচ্ছি আমাদের সর্বশেষ এবং সবথেকে আকর্ষণীয় গ্যাজেটটিতে, এবং তা হচ্ছে সেই ঐতিহ্যবাহী এবং হাইপ তোলা TWSটিতে। এই TWSটি প্রায় 1 লক্ষ মানুষ ক্রয় করেছে এবং এর রিভিউ ছিল বেশ ভালো। যেমন কথা ঠিক তেমনই কাজ, আমরা হয়েছি স্যাটিসফাইড। এর সাউন্ড কোয়ালিটি ছিল খুবই চমৎকার। ফুল চার্জে আমরা এর থেকে প্রায় 1.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা খুবই লাইট ওয়েট এবং মিনি সাইজের হওয়ায় অনেকের কাছে ভালো লেগে যেতে পারে। অন্যান্য TWSগুলোর মতো এটাতেও রয়েছে টাচ স্যাম্পলিং এবং মাইক্রোফোন, এবং এর সাথে দেওয়া হয়েছে ছোট্ট একটি টাইপ সি কেবল, যেটার সাহায্যে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এবার কথা বলা যাক আসলে এই 3টা প্রোডাক্ট 499 টাকায় আসলে কতটা ভ্যালু ফর মানি। আজকে আমরা যে 3টা প্রোডাক্ট অর্ডার করেছি এর মধ্যে সবথেকে ভ্যালু ফর মানি প্রোডাক্ট হচ্ছে AR Pro 6কে কপি করে বানানো TWSটি। এরকম কোয়ালিটির একটি TWS আমাদের লোকাল বাজারে 4 থেকে 500 টাকার নিচে পাওয়া যাবে না। এক্ষেত্রে একটা TWSই হতে পারে আপনার জন্য গেম চেঞ্জার। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই রিভিউ এবং সেলিং রেটগুলো অ্যানালাইজ করে নিতে হবে, তবেই আপনি আপনার জন্য ভ্যালু ফর মানি পারচেস ডিলটি সিলেক্ট করতে পারবেন। সর্বোপরি আমি এটাই বলবো, আপনি যদি সঠিক জিনিসটি সিলেক্ট করতে পারেন তাহলে দারাজ এনি 3 প্রোডাক্ট ইন 499 টাকার যে প্যাকেজটি, এটি আপনার জন্য অবশ্যই ভ্যালু ফর মানি হতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।